জায়গাটা খুব সুন্দর, কি বলিস? সত্যি, কাজের চাপে তো এই দুই বন্ধুদের কোথাও আসা হয় না। বছরের শুরুতে ছুটি না নেওয়ার জন্য এই দিন 15 ছুটি নিতে অসুবিধে হলো না। তা যা বলেছিস, তবে এই নিমবাগপুরে এসে যে এত সুন্দর বাংলো বাড়িটা খালি পাবো ভাবিনি। সবচেয়ে বড় কথা, এখানকার পরিবেশটা এত সুন্দর না, আর বিকেলে ঘোরার জন্য এত সুন্দর জায়গা, চারপাশে ফাঁকা ফাঁকা, কিছু দূরে কত গাছপালা, আবার ওই দেখ একটা পুকুরও আছে, পাখির ডাক, ঠান্ডা বাতাস। আহ নীলু, এই নীলু, এই কটা বাজে রে? দাঁড়া দেখছি। যা, দেখেছিস? এই ঘড়ি পরে আসেনি। দাঁড়া, কাউকে জিজ্ঞাসা করতে হবে। দাদা, ও দাদা, শুনছেন? হ্যাঁ, হ্যাঁ, আমাকে বলছেন? কি ব্যাপার বলুন। বলছি কটা বাজে, কাইন্ডলি যদি একটু বলেন তাহলে খুব উপকার হয়। এখন বাজে 5টা 20। ধন্যবাদ দাদা। নীলু, বলছি অনেকক্ষণ ধরে হাঁটছি, একটু চল না, বসা যাক। চল তাহলে ওই সামনে গাছতলাটায় বসা যাক। এতক্ষণের শান্তি। আচ্ছা নীলু, দেখ দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে। তাতে কি? না কিছু না, ভাবছি ওইখানে কাল বেড়াতে যাব। মানে বলতে চাইছি, আজ তো এই দিকটায় ঘুরলাম, কাল ওখানে যাব, কি বলিস? হ্যাঁ, গেলে মন্দ হয় না। নমস্কার, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমার চ্যানেলের চতুর্থ নিবেদন, আমার লেখা একটি ভৌতিক ছোট গল্প, মায়াবিনী। এই গল্পের সমস্ত স্থান, কাল ও ঘটনাবলী সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। প্রধান চরিত্রে কথক, কথকের বন্ধু নীলু এবং মায়াবিনী। গৌণ চরিত্রে গ্রামবাসীরা এবং এক বৃদ্ধ ভদ্রলোক। শুরু হচ্ছে মায়াবিনী। পরদিন আমি বাড়ির সামনে নীলুর সাথে এসে দাঁড়াবার পর, বাবা, বাড়িটা দেখ নীলু, একেবারে যেন রাজপ্রাসাদ। দূর থেকে দেখলে বোঝা যায় না। নীলু অবাক দৃষ্টে চেয়ে বলল, দূর থেকে দেখলে মনে হয় যেন বাড়িটা কত পুরনো, কিন্তু না, একটুকু মনে হচ্ছে না যে 150 থেকে 200 বছরের পুরনো এই রাজপ্রাসাদটা। তুই কি করে জানলি যে বাড়িটা 150 থেকে 200 বছর পুরনো? স্থানীয় একজন বলল, কিন্তু সে আমাদের এদিকে আসতে মানা করলো, কেন জানি না। কি হয়েছে আমাকে একটু বল না। নীলু আমার সাথে বাড়ির সামনে একটা বট গাছ তলায় এসে বসবার পর বলল, তুই তখন শখ করে বাজার করতে গেছিস, আমি বসে বসে চা খাচ্ছি আর খবরের কাগজ পড়ছি। হঠাৎ ঘরের বন্ধ দরজায় টোকা পড়ল। খুলে দেখি কেয়ারটেকার শঙ্কর। বললাম, কি হে, তুমি তো ওই সকাল 7:30টায় চা দিয়ে গেলে, তাহলে আবার কি দরকার? সে বলল, দুজন আমার সাথে দেখা করতে চায়, আর তাদেরকে পাঠিয়ে দেবে কিনা আমাকে জিজ্ঞেস করতে এলো। আমি বললাম, হ্যাঁ পাঠিয়ে দাও। সে চলে গেল। তবে যাদেরকে পাঠালো তারা সব নিমবাগপুরের স্থায়ী বাসিন্দা। তাদের মধ্যে থেকে একজন বৃদ্ধ এগিয়ে এসে আমাকে বলল, নমস্কার নীলাঞ্জন বাবু, আপনার কথা আমরা আগে শুনেছি। বললাম, কোথায়? বৃদ্ধ বলল, আগে ওই যে আপনি তো লেখালেখি করেন, আপনার লেখা বই আমরা সবাই পড়েছি। আপনার নিঃসঙ্গতা, গা ছমছমে অভিজ্ঞতা, আয়না, এসব উপন্যাসগুলোও পড়েছি। আসলে আপনি এক নাম করা লেখক, তাই ভাবলুম একবার দেখা করে যাই। আপনি যখন কাজের ছুটিতে আছেন তাই আর কি। বললাম, সে তোমরা খুবই ভালো করেছো এখানে এসে। কেন? আসলে আজ আমি আর আমার বন্ধু শুভ ওই নিমবাগপুর মাঠের পেছনের রাজপ্রাসাদের ন্যায় একটা বাংলো বাড়ি আছে, সেখানে যাব। একটা নতুন অভিজ্ঞতা থেকে একটা নতুন গল্পের প্রেক্ষাপট সম্পর্কে আগাম ধারণা পাওয়া যাবে। করেন কি কর্তা? যাবেননি? ওই পানে যাবেননি? না না না, একদম না। কি হবে ওখানে? না না কর্তা,
ওখানে যাবেননি, ওখানে বিপদ, ভীষণ বিপদ। রাত বিড়িতে কে যেন চলাফেরা করে, ঘরেতে মাঝে মাঝে গ্যাসের বাতি জ্বলে ওঠে। আরে রাখো তো তোমার চলাফেরা গ্যাসের বাতি, কথাটাকে হেসে উড়িয়ে দিল। তুই তো জানিস আমি এসবে তেমন বিশ্বাসী নই। তারপর লোকগুলো চলে গেল। ব্যাপারটা তো বেশ রোমাঞ্চকর। হ্যাঁ রে নীলু, আজ রাতটা এই বাড়িতে কাটালে ভালো হবে না? তুই কি বলিস? আমার বাসনাও তো তাই রে। তাহলে ওই কথাই রইল। এরপরেও গ্রামবাসীরা আমাদের অনেকবার আটকেছিলেন, কিন্তু আমরা শুনিনি। এখন রাত 10টা। আমরা আবার এসে দাঁড়িয়েছি সেই রাজপ্রাসাদের ন্যায় বাড়ির সামনে। আমাদের সঙ্গে রয়েছে একটি মাদুর, কিছু খাবার এবং একটা হ্যারিকেন। নীলুর সাথে আছে একটা টর্চ। আমরা প্রবেশ করে সেই রাজপ্রাসাদে একটা পুরনো ঘরের সামনেটা কিছুটা পরিষ্কার করে তার উপর মাদুর পেতে বসবার পর খেতে আরম্ভ করলাম। শুভ, আমাকে আরেকটা ডিম দে তো। আরে দাঁড়া দাঁড়া, কফিটা কাপে আগে ঢালি তারপর। খাওয়া দাওয়া শেষ করে আমরা শোবার উপক্রম করলাম। চল রে নীলু, শোয়া যাক, চল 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 চল। আমরা একটা মাদুর পেতে তাতে শুয়ে পড়লাম। আমার আবার আলো জ্বললে ঘুম আসতে চায় না। এই শুভ, নিভিয়ে দে তো আলোটা। কিন্তু আরে না, কোনো কিন্তু না, নিভিয়ে দে। আমার এই আলো জ্বললে ঘুম হবে না। সারা রাত জেগে বসে থাকবো নাকি? নেবা। হ্যারিকেনটা নিভিয়ে দিয়ে আবার শুয়ে পড়লাম। রাত কত জানি না, হঠাৎ আমাদের ঘুম ভেঙে গেল। সামান্যতম আলোর উৎসটুকুও ঘরে নেই, তাই ঘরে নিশ্ছিদ্র অন্ধকার। আর তারপর সেই দুর্ভেদ্য অন্ধকারে রহস্য ও বিভীষিকাময় সেই রাজপ্রাসাদের এক ঘরে যেখানে আমরা শুয়ে আছি, সেখানে আমাদেরকে ঘিরে শুরু হলো এক অদ্ভুত ঘটনা। নীলু, এ নীলু, নীলু, এ নীলু, আওয়াজটা পাচ্ছিস? কি হচ্ছে কি? না বলছি, সেতারের আওয়াজটা তুই শুনতে পাচ্ছিস না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। উঠে বসলাম। হঠাৎ দেখলাম পিছনের জানলাটা আপনা আপনি খুলে গেছে। আওয়াজ ক্রমশ বাড়তে লাগলো, আর ঘরের ভেতর ক্রমশ এক দম বন্ধ করা অস্বস্তিতে ভরা পরিবেশের সৃষ্টি হলো। আওয়াজ বাড়তে লাগলো, অসহ্য। আমরা থাকতে না পেরে বাইরে বেরিয়ে এলাম। নীলু, ঘরের বাইরে তো এই আয়নাটা ছিল না? তাই তো। এই শুভ, আয়নাতে তো কোনো প্রতিবিম্ব নেই। আমি দেখলাম, কে কে ওটা? কে কে ওটা? কে? কার কথা বলছিস? কে ও? ওই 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 দেখ, কে ওই মহিলা? এবার নীলিও দেখতে পেল। ওই মহিলার রেশমি চুল আর মুখে এক বিভৎস হাসি। আমরা আয়নার কাছে গেলাম। না, কিছু তো নেই। হঠাৎ একটা বরফ শীতল স্পর্শ আমাদের কাঁধে, আর শুনলাম অস্পষ্ট এক ফিসফিসে কণ্ঠস্বর, কাছে আমার কাছে। তারপর আর কিছু মনে নেই। যখন জ্ঞান হলো তখন দেখি আমরা সেখানেই পড়ে রয়েছি। হঠাৎ দেখলাম চারদিকে আলোয় আলো। খেয়াল পড়ল আর তো সেখানে সেতারের শব্দ নেই, কিন্তু কে যেন ধীর পায়ে এগিয়ে আসছে। আমরা পালাবার চেষ্টা করতে যাচ্ছি, কিন্তু না, পারলাম না। কে আসে? চারদিকে এক মায়াবী পরিবেশ, কিন্তু নিস্তব্ধ নিশ্চুপ। মাথার উপরে এক আলোর ঝাড়, কিন্তু সেটা ক্রমশ নিচে নামতে লাগলো, যেন এক্ষুনি আমাদের মাথার ওপর পড়ে ভবলীলা সাঙ্গ করে দেবে। হঠাৎ সেই আলোর ঝাড়খানা ভূপতিত হলো। আমরা কোনো মতে বেঁচে গেলাম, কিন্তু না, এখানেই শেষ নয়। আবার অন্ধকার, আবার সেই ফিসফিসে কণ্ঠস্বর, কাছে
সেই মায়াবিনী এগিয়ে আসতে লাগলো। তারপর হঠাৎ নীলুর চিৎকার। অন্ধকারে হঠাৎ তার রক্তচক্ষু জ্বলে উঠল। আবছায়াতে দেখলাম কে যেন নীলুর গলা টিপে ধরেছে। বুঝতে পারছি আর কিছুক্ষণ পরই নীলু আমার হাত পা শীতল হয়ে আসতে লাগলো। আমি দিগ্ভ্রান্ত, অসহায়। আমি পালাতে শুরু করলাম সাহায্যের উদ্দেশ্যে। হঠাৎ কে যেন ধাক্কা মেরে আমাকে নিচে ফেলে দিল সিঁড়ি থেকে। জ্ঞান হারাবার আগে শুনতে পেলাম নীলুর রক্ত জল করা আর্তচিৎকার। দেখলাম সেই মায়াবিনী, কিন্তু তার মুখমণ্ডলে চোখ বা নাক বলতে কিছু নেই। তারপর তারপর নীলু আর এই পৃথিবীতে নেই। হারিয়ে ফেললাম আমার বন্ধুটিকে। খোঁজ নিয়ে জেনেছি ওই রাজপ্রাসাদ ছিল বটে ওই গ্রামে। রাজা ছিলেন হরিশ্চন্দ্র। ওনার মেয়েকে নাকি কি এক কারণে আত্মহত্যা করতে হয়েছিল। খেয়াল পড়ল সেই অভিশপ্ত বাড়িতে রাত কাটাতে যাবার আগে আমি গিয়েছিলাম এক চণ্ডী মণ্ডপে আরতি দেখতে, আর সেখানকার পূজিত ফুল রয়ে গিয়েছিল আমার প্যান্টের পকেটে। নীলু কিন্তু মণ্ডপে যায়নি, তাই হয়তো অকালে প্রাণ দিতে হলো তাকে। ঘোর নাস্তিক ছিল কিনা। আমি আর কোনোদিন ওই গ্রামে যাইনি। মাই বাঁচিয়ে দিলেন সেই মায়াবিনীর হাত থেকে। শুনছিলেন মায়াবিনী, কাহিনী রচনা, গল্পের পাঠক, সূত্রধর, বিভিন্ন চরিত্রে আবহ সঙ্গীত, স্পেশাল ইফেক্টস, এডিটিং, সমগ্র পরিকল্পনা, পরিচালনা ও পোস্টার ডিজাইন আমি শুভাঞ্জন। বিগ থ্যাংক ইউ টু ইউ ধৈর্য ধরে গল্পটা শেষ পর্যন্ত শোনার জন্য। এরকমই নিত্য নতুন সমস্ত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নিন আমার ইউটিউব চ্যানেল শুভাঞ্জন সিংহকে। আর যদি গল্পটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট। ধন্যবাদ, নমস্কার।